হ্যালো ভিউয়ার্স, লেটস টক অ্যাবাউট চ্যানেল তোমাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা বাচ্চাদের নাক পরিষ্কার করব কি করে বা বাচ্চাদের নাক পরিষ্কার রাখবো কি করে সেই সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন। ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখো, এতে তোমাদের একটা হেল্প হতে পারে। সো লেটস গেট স্টার্টেড। তো দেখো, বাচ্চাদের নাক পরিষ্কার করার ক্ষেত্রে বলতে হয় যে নর্মাল অবস্থায় বাচ্চাদেরকে নাক আমরা কেমন করে পরিষ্কার করে দেবো, আর যখন বাচ্চাদের সর্দি কাশি বা এরকম কোনো ঠান্ডা লাগার মতন সমস্যা থাকবে, মানে যখন আর কি নাকের ভেতরে মিউকাস থাকবে, সেই সময় আমরা নাকটা পরিষ্কার করব কিভাবে, এই দুরকম কথাই বলতে হয়। তো নর্মাল অবস্থায় মানে যখন বাচ্চার সর্দি নেই, ঠান্ডা লাগার মতন কোনো সমস্যা নেই, নাকের মধ্যে কোনো মিউকাস বা শ্লেষ্মা কিচ্ছু নেই, নাক একদম পরিষ্কার আছে, এরকম নর্মাল অবস্থাতে বাচ্চাদের নাক পরিষ্কার করার ক্ষেত্রে খুব বেশি আমাদের ঝামেলায় পড়তে হয় না। কারণ বাচ্চারা যেহেতু বাইরে বেরোয় না খুব একটা, তার জন্য বাচ্চাদের নাকের ভেতরে খুব একটা ধুলো ময়লা এগুলো বিশেষ একটা প্রবেশ করে না। ফলে নর্মাল অবস্থাতে মানে যখন ঠান্ডা লেগে নেই, সর্দি কাশির মতন কোনো সমস্যায় বাচ্চা ভুগছে না, এরকম টাইমে নাক পরিষ্কার করা নিয়ে বিশেষ কোনো ঝামেলা আমাদের পড়তে হয় না। জাস্ট আমরা দিনের মধ্যে একবার যখন বাচ্চাকে স্নান করাবো, সেই টাইমটাতে বাচ্চার নাকটাকে আমরা পরিষ্কার করে দিতে পারি। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে মায়ের না হাতের নখগুলোকে পরিষ্কার করে ফেলা উচিত। তার কারণ মায়ের যদি হাতে নখ থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চারও চট করে আঘাত লাগতে পারে। এই কারণেই মায়ের হাতে নখ না থাকলেই সব থেকে ভালো হয়। তো এইরকম মায়ের হাতে নখ নেই, হাতটা বেশ পরিষ্কার আছে, এরকম একটা সরু আঙুল দিয়ে জাস্ট একটা সুতির গামছা হোক বা সুতির পরিষ্কার কাপড় সেই আঙুলে প্যাঁচিয়ে জাস্ট নাকের ছিদ্রের একটু ভেতরটুকুনি, পুরো একদম বেশি ভেতরে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, জাস্ট একটু সামনের টুকুনি এইভাবে পরিষ্কার করে দেওয়া হলো ভিজে কাপড় দিয়ে বা ভিজে সুতির ন্যাকড়া দিয়ে, ভিজে সুতির গামছা দিয়ে। তো সেক্ষেত্রে দ্যাট ইজ এনাফ। কিন্তু যদি এরকম হয়ে থাকে যে বাচ্চার ঠান্ডা লেগে রয়েছে, বাচ্চা সর্দি কাশির মতন সমস্যায় বাচ্চা ভুগছে, বাচ্চার নাকের মধ্যে মিউকাস রয়েছে, নাক আটকে রয়েছে বা নাক থেকে এরকম সর্দি বেরোচ্ছে, এই টাইমগুলোতে আমরা বাচ্চার নাক পরিষ্কার করব কিভাবে, এই নিয়ে আমাদের চিন্তা হয়। আমরা বুঝে উঠতে পারি না যে নাকটা কিভাবে পরিষ্কার হবে। তো ফার্স্টে তোমাদেরকে বলে দিই যে বাচ্চাদের নাক পরিষ্কার করার ক্ষেত্রে কোন পদ্ধতিটা আমাদের একদমই ফলো করা উচিত না, করলে রিস্ক হয়ে যায়। হ্যাঁ, তো সেটা হচ্ছে নাকের ভেতরে কিছু ঢোকানো হচ্ছে এমন কিছু যেটা আমাদের কন্ট্রোলে হয়তো নেই। বাচ্চা মাথা একটু এদিক ওদিক করলেই বাচ্চার নাকের মধ্যে বা ভেতরে কোথাও আঘাত লেগে যেতে পারে। এরকম কোনো কিছু দিয়ে বাচ্চার নাকের ছিদ্রের ভেতরে সেটা ঢুকিয়ে নাক পরিষ্কার করা কিন্তু উচিত না। সেটা ইয়ারবাডস হতে পারে, সেটা অনেক দেখবে রাবার বাল্ব পাওয়া যায়, বাল্ব সিরিঞ্জ পাওয়া যায়, সেগুলো দিয়ে নাক পরিষ্কার করার কথা বলা হয় বা অনেকেই বলে থাকেন যে সেরকম বাল্বগুলো দিয়ে নাক পরিষ্কার করতে। তো এই ধরনের এমন কোনো কিছু, যেহেতু বাল্বের মধ্যে একটা সরু পোর্শন থাকে সেটা নাকের ভেতরে ঢোকানো হয়, তো বাচ্চা যদি মাথার নাড়িয়ে দেয়, ঘাড় নাড়িয়ে দেয়, তখনই কিন্তু বাচ্চা সেখান থেকে আঘাত লেগে যেতে পারে। এই কারণেই বাচ্চার নাকের ভেতরে ঢুকিয়ে দিতে হচ্ছে, দিয়ে নাক পরিষ্কার করতে হচ্ছে, যে কোনো পদ্ধতিতেই হোক, সেরকম কোনো কিছুই কিন্তু ব্যবহার করা আমাদের উচিত না বাচ্চাদের নাক পরিষ্কার করার ক্ষেত্রে। হ্যাঁ, তো আমি এখানে খুব সিম্পল, খুব সহজ একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব, যেই পদ্ধতিটা 5টা স্টেপস নিয়ে কমপ্লিট হবে। ঠিক আছে, তো সেই পদ্ধতিটা কি, যে পদ্ধতির মাধ্যমে আমরা বাচ্চা ছোট হোক বা বাচ্চা বড় হয়ে যাক, যে বয়সেরই বেবি হোক না কেন, সেই পদ্ধতি দিয়ে কিভাবে আমরা বাচ্চাদের নাক পরিষ্কার করব, পরপর 5টা স্টেপস কিভাবে ফলো করব, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। খুব সহজ, খুব ইজিয়েস্ট পদ্ধতি যেটা, খুব সেফেস্ট পদ্ধতি যেটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে বাচ্চাদের যে নাকের ড্রপ পাওয়া যায় বা ন্যাজাল ড্রপ পাওয়া যায়, সেই ড্রপের সাহায্যে বাচ্চাদের নাক পরিষ্কার করা। তো এই নাকের ড্রপের সাহায্যে পরপর 5টা স্টেপস ফলো করে আমরা বাচ্চাদের নাকটাকে পরিষ্কার করতে পারি। কি কি 5টা স্টেপস আমাদের পরপর ফলো করতে হবে সেগুলো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তার আগে বাচ্চাদের এই নাকের ড্রপ সম্পর্কে কয়েকটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো মা বাবা হিসেবে আমাদের প্রত্যেকেরই জানা দরকার। দেখো, বাচ্চাদের যে নাকের ড্রপ পাওয়া যায় নর্মালি সেগুলো 2 রকমের হয়ে থাকে। একটা হচ্ছে একদম সিম্পল টাইপের নাকের ড্রপ, যেগুলো মানে নুন জল যাকে বলা হয়, NaCl এর দ্রবণ। তো সেরকম সিম্পল টাইপের নাকের ড্রপ হয়। তার মধ্যে খুবই পরিচিত হচ্ছে ন্যাজো ক্লিয়ার। আমাদের বেবিদের অনেক ডক্টরই দিয়ে থাকেন, একদম ছোটোবেলাতেও দিয়ে থাকেন, বড়োবেলাতেও কিন্তু এটা ব্যবহার করা যায়। তো এটা হচ্ছে খুব সিম্পল টাইপের নাকের ড্রপ, যার থেকে বাচ্চাদের কোনো রকম কোনো সাইড এফেক্ট হয় না, কোনো সমস্যা হয় না। আর এক ধরনের নাকের ড্রপ পাওয়া যায় যেগুলো একটু স্পেশাল টাইপের নাকের ড্রপ, যে নাকের ড্রপগুলো অনলি ডক্টররা রেকমেন্ড করলে তখনই কিন্তু বাচ্চাদেরকে দেওয়া উচিত, তার আগে নয়। তো এরকম স্পেশাল টাইপের নাকের ড্রপের মধ্যে একটা নাকের ড্রপ হচ্ছে ন্যাজিভিয়ন, এছাড়া অট্রিভিনও পাওয়া যায়, অনেক ডক্টর অট্রিভিন দিয়ে থাকেন।
তো এই ন্যাজিভিয়ন, অট্রিভিন এগুলো হচ্ছে একটু স্পেশাল টাইপের, মানে বাচ্চাদের ঠান্ডা লাগার সমস্যা যদি খুব বাড়াবাড়ি হয়ে থাকে তখন অনেক সময় এরকম সিম্পল টাইপের নাকের ড্রপ, মানে ন্যাজোক্লিয়ারের মতন সিম্পল টাইপের নাকের ড্রপ দিয়ে কাজ হয় না। সেক্ষেত্রে ডক্টর অনেক সময় ন্যাজিভিয়ন বা অট্রিভিন টাইপের নাকের ড্রপ দিয়ে থাকেন, কারণ এই ধরনের নাকের ড্রপে এমন কিছু উপাদান থাকে যার জন্য সেগুলো বাচ্চাদেরকে বেশি মাত্রায় দেওয়া উচিত না। এই জন্যই ডক্টর বলে দিলে তখনই এই ধরনের স্পেশাল টাইপের নাকের ড্রপ দিতে হয়। তো এই যে দুই ধরনের নাকের ড্রপ, মানে সিম্পল টাইপের নাকের ড্রপ যেমন ন্যাজোক্লিয়ার এবং একটু স্পেশাল টাইপের নাকের ড্রপ মানে অট্রিভিন বা ন্যাজিভিয়নের মতন যে নাকের ড্রপগুলো আছে, এই ধরনের দু ধরনের নাকের ড্রপ কিন্তু বাচ্চাদের নাক পরিষ্কারের ক্ষেত্রে কাজে লেগে থাকে। হ্যাঁ, ব্যাপারটা ঠিক কীরকম, মানে কিভাবে আমরা এই স্টেপসগুলো ফলো করতে পারি সেটা এবার তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, বাচ্চাদের নাকে ড্রপ দিয়ে নাক পরিষ্কার করার 5টা স্টেপস আছে। এই 5টা স্টেপস আমি ফলো করে ভীষণ ভালো ফল পেয়েছি। তোমরা চাইলে এটা ফলো করতে পারো বা অবশ্যই তার আগে ডক্টরের পরামর্শ নিতে পারো। তো ছোট বেবি হোক বা বড় বেবি হোক, বাড়িতে যদি বাচ্চা থাকে এই ধরনের সিম্পল টাইপের নাকের ড্রপ, মানে যাকে বলা হচ্ছে একদম NaCl এর দ্রবণ, তো এই ন্যাজোক্লিয়ারের মতন নাকের ড্রপ কিন্তু বাড়িতে কিনে রাখা দরকার না। প্রথম স্টেপ হচ্ছে বাচ্চার নাকে এইরকম মানে জাস্ট স্যালাইন ড্রপ যাকে বলে, যার মধ্যে কোনো রকম কোনো আলাদা ক্ষতিকর কিচ্ছু মেশানো নেই। বাচ্চা একটু ঘাটের কাত করে থাকবে, তারপর এই নাকে 2 ফোঁটা বা 1 ফোঁটা, এই নাকে 2 ফোঁটা বা 1 ফোঁটা নাকের ড্রপ, এই ন্যাজোক্লিয়ার টাইপের সিম্পল টাইপের নাকের ড্রপ দিয়ে দেওয়া হলো, রাইট? এটা হচ্ছে প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপে যেটা করতে হবে, এই ধরনের নাকের ড্রপ যখনই বাচ্চার নাকে যাবে তখন কী হবে, ভেতরে যে সমস্ত সর্দিগুলো রয়েছে সেগুলো একটু একটু করে গলে গলে বা পাতলা হয়ে বেরোতে চাইবে। বা অনেক সময় কী হয়, নাকের এই সমস্ত সর্দিগুলো একটু জমে গিয়ে শুকনো টাইপের হয়ে যায়, সেগুলোও কিন্তু এই নাকের যে ড্রপটা দেওয়া হবে তার ফলে একটু নরম নরম হয়ে যাবে, ফলে সেটা সহজে বেরোতে পারবে। তো ফার্স্টে বলি ছোট বেবিদের কথা, তারপরে বলছি বড় বেবিদের কথা। ছোট বেবিদের ক্ষেত্রে এই পার্থক্যটা এই জন্যই হয় কারণ ছোট বেবিরা নাক ঝাড়তে পারে না। নাকের ড্রপ দেওয়ার কিছুক্ষণ পরে বাচ্চাদের এই যে কোনো একটা নাকের ছিদ্রের ওপর থেকে যে পোর্শনটা আছে সেটাকে না আস্তে করে একটু চাপতে হবে। দুটো নাককে একসাথে চাপা যাবে না, কারণ বাচ্চার কষ্ট হবে, বাচ্চা আরও ইরিটেট হয়ে যাবে, রেগে যাবে, কেঁদে উঠবে। তো এই জন্য একটা নাককে খোলা রেখে আর একটা নাককে এভাবে হাত দিয়ে আস্তে করে ওপর থেকে চাপতে হবে। যখনই আমরা এরম আস্তে করে নাকটাকে চাপবো, চেপে এরম ছিদ্র বরাবর আনবো, তখনই দেখবে যে এই ছিদ্র দিয়ে কিন্তু কিছুটা সর্দি বা কিছুটা মিউকাস বেরিয়ে এসেছে। এরকমভাবে হালকাভাবে চাপার ফলে কিছুটা মিউকাস বা কিছুটা সর্দি এই ছিদ্রের বাইরে দিয়ে বেরিয়ে এসেছে। সেই সর্দিটাকে আমাদের কী করতে হবে, একদম সুতির পরিষ্কার কাপড় দিয়ে জাস্ট মুছে দিতে হবে বা রুমাল দিয়ে মুছে দিতে হবে। একটা ছিদ্রকে এভাবে ওপর থেকে টেনে চেপে কিছুটা মিউকাস বা বেরোলে সেটাকে মুছে দিতে হবে, তারপর আবার আরেকবার চেপে দেখতে হবে আর কিছু মিউকাস বেরোচ্ছে কিনা, বেরোলে সেটাকে মুছে দিতে হবে। নেক্সট টাইম কী করতে হবে, আর একটা নাককে ঠিক একইভাবে ওপর থেকে চেপে হাত দিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে দেখতে হবে যে জাস্ট এই যেখানে নাকটা চাপা রয়েছে সেখান থেকে কোনো মিউকাস বা সর্দি বেরোচ্ছে কিনা। যদি বেরিয়ে আসে তো তখন একটা পরিষ্কার সুতির কাপড় বা রুমাল দিয়ে সেটা মুছে দিতে হবে। এরপর বলি বড় বেবিদের কথা। তো বড় বেবিরা নাক ঝাড়তে শিখে যায় মোটামুটি 2 বছরের পর থেকেই বাচ্চাদের রুমাল টুমাল ধরলে বাচ্চারা নাক ঝাড়তে শিখে যায়। হ্যাঁ, তো বড় বেবিদের ক্ষেত্রেও প্রথম স্টেপসটা কমন। প্রথম স্টেপস হচ্ছে বাড়িতে আমাদের এই ন্যাজোক্লিয়ার রাখতেই হবে। যখন বাচ্চার নাকে এরকম সর্দি টর্দি থাকবে তখন ফার্স্ট যেটা করতে হবে, নাকের এই যে ছিদ্রগুলোতে এক একটা নাকের ছিদ্রে 1 থেকে 2 ফোঁটা করে নাকের ড্রপ দিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এরপর কিছুক্ষণ যখন নাকের ড্রপ দেওয়া হয়ে যাবে, এই অবস্থায় সেকেন্ড স্টেপস যেটা আমাদের করতে হবে, একটা সুতির পরিষ্কার কাপড় দিয়ে বাচ্চার নাকটাকে বা রুমাল দিয়ে নাকটাকে ভালো করে ঝেড়ে দিতে হবে। তো যখন নাক ঝাড়া হয়ে যাবে, থার্ড স্টেপস আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বাচ্চার যতটা বাড়তি সর্দি টর্দি থাকবে বা মিউকাস থাকবে সেটা এইভাবে বেরিয়ে যাবে, আমরা মুছে দিলাম। এরপর বাচ্চার নাকের ছিদ্রের দিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। বাচ্চার নাকের ছিদ্রগুলোকে আলোর দিকে রেখে দেখতে হবে ছিদ্রের ভেতরে আমরা কিছু খালি চোখ দিয়ে দেখতে পাচ্ছি কিনা। হ্যাঁ, যদি দেখা যায় যে হ্যাঁ একটু ভেতর দিকেই জাস্ট কিছু না কিছু রয়েছে বা কোনো মিউকাস বা কোনো কিছু সর্দি রয়েছে, তো সেক্ষেত্রে মানে যেটা এরমভাবে চাপার ফলেও বেরোয়নি, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, মায়ের নখ নেই, পরিষ্কার একটা সবথেকে সরু যে আঙুলটা, সেই আঙুলটাতে একটা পরিষ্কার সুতির রুমাল হোক বা সুতির কাপড় হোক, জাস্ট একদম হালকাভাবে এরমভাবে বসিয়ে রাখতে হবে। হ্যাঁ, জাস্ট ওই সুতির কাপড়টা দিয়ে নাকের ভেতরটুকুনি জাস্ট যতটুকুনি ঢুকছে জাস্ট এরমভাবে ঘুরিয়ে বার করে আনতে হবে। কোনোভাবেই যেন নাকের ভেতরে আঙুলটাকে চেপে চেপে ঢোকানো না হয়। যতটুকুনি আঙুল ঢুকবে তার মধ্যেই জাস্ট আঙুলটাকে ঘুরিয়ে বের করে আনতে হবে। মনে রাখবে আঙুলটা যেন সরু আঙুল হয় এবং আঙুলটায় যেন কোনো রকম কোনো নখ না থাকে, আঙুলটা যেন পরিষ্কার হয়, কাপড়টাও যে কাপড়টা আঙুলের উপর পেঁচানো হবে সেটাও যেন একদম পরিষ্কার সুতির কাপড় হয়। হ্যাঁ, এরপর 4 নাম্বার স্টেপে আমরা যেটা করতে পারি, এইভাবে দুটো স্টেপে পরপর নাক পরিষ্কার করার পর বাচ্চার নাকের ভেতরটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়।
এরপর 4 নাম্বার স্টেপে আমরা আবার কিন্তু বাচ্চার নাকে স্যালাইন ড্রপ বা ন্যাজাল স্যালাইন ড্রপ বা ন্যাজো ক্লিয়ার টাইপের নাকের ড্রপ দিয়ে দিতে পারে। এই নাকে 1 ফোঁটা, এই নাকে 1 ফোঁটা বা এই নাকে 2 ফোঁটা, এই নাকে 2 ফোঁটা। এর ফলে কি হবে, নাকের ড্রপটা পরিষ্কারভাবে ভেতরে চলে যেতে পারবে এবং ভালোভাবে কাজ করতে পারবে। হ্যাঁ, অথবা এই 4 নাম্বার স্টেপে ডক্টর যদি কোনো রকম স্পেশাল টাইপের নাকের ড্রপ দিয়ে থাকেন, মানে ন্যাজিভিয়ন বা অট্রিভিন টাইপের কোনো নাকের ড্রপ বাচ্চাকে দিয়ে থাকেন, সেই নাকের ড্রপ কিন্তু এই 4 নাম্বার স্টেপে দেওয়া যেতে পারে। মানে যদি ডক্টর কোনো স্পেশাল টাইপের নাকের ড্রপ না দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে ন্যাজোক্লিয়ারের মতন নাকের ড্রপ, যেটা একদম সিম্পল টাইপের নাকের ড্রপ, NaCl এর দ্রবণ, সেই নাকের ড্রপ আবার এই নাকে 1 ফোঁটা বা 2 ফোঁটা, এই নাকে 1 ফোঁটা বা 2 ফোঁটা দেওয়া যেতে পারে। বাট যদি বাচ্চার ডক্টর কোনো রকম কোনো স্পেশাল টাইপের নাকের ড্রপ দিয়ে থাকেন ন্যাজিভিয়নের মতন বা অট্রিভিনের মতন, সেক্ষেত্রে কিন্তু তখন আর এই 4 নম্বর স্টেপে ন্যাজোক্লিয়ারের মতন কোনো নাকের ড্রপ দেওয়ার দরকার নেই। সেক্ষেত্রে ডক্টর যেটা দিতে বলেছেন যে নাকের ড্রপটা, সেটা এই 4 নম্বর স্টেপে দেওয়া যেতে পারে। এবার বলি 5 নাম্বার স্টেপসে আমরা কি করব। 5 নাম্বার স্টেপসে যেটা আমাদের করতে হবে, এতবার নাকে সর্দি পরিষ্কার করা হচ্ছে বা মিউকাস পরিষ্কার করা হচ্ছে বা নাকে ড্রপ দেওয়া হচ্ছে, তার ফলে বাচ্চাদের এই যে সারফেসটা আছে না, নাকের বাইরেটা বা এই যে সারফেসটা, এইগুলো অনেক সময় চটচড় করতে থাকে, ড্রাই হয়ে যেতে পারে। এত জল টল দেওয়া হচ্ছে বা এখানেও কিছু মিউকাস লেগে থাকতে পারে। তার জন্য এই সারফেসটা, ওই জায়গাটাকে পরিষ্কার করার জন্য কি করতে হবে, একটা সুতির নরম পরিষ্কার কাপড়কে বা রুমালকে বা গামছাকে ভিজিয়ে নিয়ে, সেই ভিজে গামছাটা দিয়ে বা রুমালটা দিয়ে এই বাইরেটুকুনি পরিষ্কার করে দিতে হবে। তারপর ওইখানে, মানে ওই অঞ্চলগুলোতে, বাইরের এই সাইডগুলোতে, যাতে ওইগুলো ড্রাই না হয়ে যায়, বাচ্চা যাতে কষ্ট না হয়, একটা ময়েশ্চারাইজার হোক বা বাচ্চা যে মুখে ক্রিম মাখে সেই ক্রিম বা বাচ্চার যে গায়ে মাখার তেল আছে সেই তেল এদিক এদিক এই বাইরেটুকুনি লাগিয়ে দিতে হবে, যাতে ওই জায়গাটাগুলো ড্রাই না হয়ে যায়, বাচ্চা যাতে কষ্ট না। যদি বাচ্চার সর্দি কাশির মতন সমস্যা থাকে, না বাচ্চার নাকে ভালো মতন সর্দি রয়েছে, তো সেক্ষেত্রে দিনের মধ্যে 2 থেকে 3 বার পর্যন্ত আমরা এই পুরো স্টেপসগুলো পরপর ফলো করতে পারি। ফলে এটা কিন্তু খুব ভালো একটা পদ্ধতি। আমি আমার ছেলের ছোটোবেলাতেও এই পদ্ধতিটা ফলো করতাম, বড় হয়ে গেছে এখনও যখন নাকের ড্রপ দেওয়ার ব্যাপার হয়, নাক পরিষ্কারের ব্যাপার হয়, পরপর এই 5টা স্টেপস ফলো করে থাকি। তোমরা চাইলে একবারে যখন বাচ্চার নাক পরিষ্কার করবে, এরকম 5টা স্টেপস পরপর ফলো করতে পারো বা ডক্টরের পরামর্শ আগে নিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আর আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাটাচ থেকো। থ্যাংক ইউ।